হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা কথা বলবো Acer Aspire Lite AL15-41 AMD Ryzen 5 5500U 8GB RAM 512GB SSD 15.6 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে ল্যাপটপটি নিয়ে। এটি হচ্ছে টাইটেনিয়াম গ্রে ল্যাপটপ, যেটি বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন 61,000 টাকার আশেপাশে। আই থিঙ্ক এটা একটা বাজেট কিং ল্যাপটপ। এর কারণ হচ্ছে Acer Aspire Lite AL15-41 AMD Ryzen 5 এর এই ল্যাপটপটি এত কমের মধ্যে পাওয়া যাচ্ছে কম্পেয়ার করলে অন্যান্য ব্র্যান্ড বা অন্যান্য যে ধরনের ল্যাপটপই আছে যেগুলো Ryzen 5 দিয়ে বাংলাদেশে বর্তমানে আছে সেগুলোর প্রাইস হাতের নাগালের বাইরে। সো এই কারণে আমি এটিকে বাজেট কিং ল্যাপটপ বলেছি। সো চলুন এর আনবক্সিং করা যাক এবং এর সম্পর্কে বিস্তারিত জানা যাক। সো চলুন এর ফুল স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক। জেনারেল সেকশন, ব্র্যান্ড হচ্ছে এসার, মডেল হচ্ছে Acer Aspire Lite AL15-41, ল্যাপটপ সিরিজ হচ্ছে অ্যাসপায়ার। চলুন এর প্রসেসর সেকশন নিয়ে আলোচনা করা যাক। প্রসেসর ব্র্যান্ড হচ্ছে AMD, প্রসেসর টাইপ হচ্ছে Ryzen 5, প্রসেসর মডেল হচ্ছে Ryzen 5 55000U, প্রসেসর বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 2.10 GHz, প্রসেসর ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.00 GHz, প্রসেসর কোর হচ্ছে 6, প্রসেসর থ্রেড হচ্ছে 12, সিপিইউ ক্যাশ মেমোরি হচ্ছে 11 MB। সো চলুন এর মেমোরি সেকশন নিয়ে আলোচনা করা যায়। ইনস্টল র্যাম হচ্ছে একটি, যেটি আপনার রিমুভ করা যাবে। র্যাম টাইপ হচ্ছে DDR4, র্যাম বাস স্পিড হচ্ছে 3200 বাস, টোটাল র্যাম স্লট হচ্ছে 2টা, ইএমটি র্যাম স্লট হচ্ছে একটা, ম্যাক্স র্যাম সাপোর্ট করবে এটাতে 16GB পর্যন্ত। দ্যাট মিনস এটাতে একটি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন এবং 8GB একটি রিমুভ করা যাবে, এরকম একটি র্যামও পাওয়া যাবে। সো চলুন এর স্টোরেজ সেকশন নিয়ে আলোচনা করা যাক। স্টোরেজ হিসাবে পেয়ে যাবেন 512GB SSD, এইচডিডি স্লট পেয়ে যাবেন এটিতে একটি। ইনস্টল এসএসডি টাইপ হচ্ছে NVMe অ্যান্ড M.2 এক্সট্রা কোনো স্লট নেই, বাট হার্ড ডিস্কের এক্সট্রা একটি স্লট আছে। স্টোরেজ আপডেট হিসাবে এটিতে হার্ড ডিস্ক যেমন লাগানো যাবে তেমনি এসএসডিও এটার মধ্যে রিপ্লেসড করা যাবে। গ্রাফিক্স সেকশন নিয়ে আলোচনা করা যায়। গ্রাফিক্স মেমোরি অ্যাক্সেসিবিলিটি হচ্ছে ইন্টিগ্রেটেড, গ্রাফিক্স মেমোরি হচ্ছে শেয়ার্ড। সো চলুন এর ডিসপ্লে সেকশন নিয়ে আলোচনা করা যাক। ডিসপ্লে সাইজ হচ্ছে 15.6 ইঞ্চ, ডিসপ্লে টাইপ হচ্ছে ফুল এইচডি এলইডি ডিসপ্লে, ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1920x1080p, ডিসপ্লে রিফ্রেশ রেট হচ্ছে 60 Hz, ডিসপ্লে ফিচার্স হচ্ছে 16:9 অ্যাসপেক্ট রেশিও, আলট্রা স্লিম ডিজাইন, মার্কিউরি ফ্রি অ্যান্ড এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। সো চলুন এর পোর্টস অ্যান্ড স্লট সেকশন নিয়ে আলোচনা করা যাক। ইউএসবি 2 পোর্ট হচ্ছে 2টা, ইউএসবি 3 পোর্ট হচ্ছে একটা, যেটি ইউএসবি 3.2 Gen 1 টাইপে। ইউএসবি সি বা থান্ডারবোল্ট পোর্ট হচ্ছে একটা, যেটি ইউএসবি 3.2 Gen 2 টাইপ সি। এইচডিএমআই পোর্ট হচ্ছে একটা, দেন হেডফোন পোর্ট কম্বো, মাইক্রোফোন পোর্ট কম্বো। সো চলুন নেটওয়ার্ক অ্যান্ড কানেক্টিভিটি সেকশন নিয়ে আলোচনা করা যাক। ল্যান এটাতে আছে পেয়ে যাবেন, ওয়াইফাই 5 ভার্সন পেয়ে যাবেন এটাতে, ব্লুটুথ ভার্সন পেয়ে যাবেন 5.2। অডিও অ্যান্ড ক্যামেরা সেকশন নিয়ে আলোচনা করা যাক। অডিও প্রপার্টিস হচ্ছে এইচডি অডিও, স্টেরিও স্পিকারস, যেটি স্পিকারগুলো হচ্ছে আপনার সামনের দিকে নিচে দুই পাশে দুইটা থাকবে স্পিকার। এটাতে মাইক্রোফোন পেয়ে যাবেন, ওয়েবক্যাম হিসাবে পেয়ে যাবেন এইচডি ওয়েবক্যাম। কিবোর্ড সেকশন নিয়ে আলোচনা করা যাক। সো কিবোর্ডে কোনো ব্যাকলিট নেই, নাম্বার কিপ্যাড আছে, নিউমেরিক নাম কিপ্যাড আছে যেটি হচ্ছে নিউমেরিক, পয়েন্টিং ডিভাইস টাচপ্যাড। সো সিকিউরিটি সেকশন এটাতে নেই। সফটওয়্যার সেকশন নিয়ে আলোচনা করা যাক। অপারেটিং সিস্টেম হচ্ছে ফ্রিডোজ, দ্যাট মিনস এটাতে আপনারা উইন্ডোজ পাবেন না, নর্মালি এটাতে ফ্রিডোজ যেহেতু আপনাদের ওএস দিয়ে নিতে হবে। সো এর ফিজিক্যাল ডেসক্রিপশন নিয়ে আলোচনা করা যাক।
360.4 into 239.3 into 19.9 mm, ওয়েট হচ্ছে অ্যারাউন্ড 1.59 কেজি। সো চলুন এর পাওয়ার সেকশন নিয়ে আলোচনা করা যাক। ব্যাটারি হচ্ছে 3 সেলের, ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 36 WH। ব্যাটারি টাইপ হচ্ছে লিথিয়াম আয়ন, লি আয়ন। ব্যাকআপ টাইম হচ্ছে আপ টু 3.5 আওয়ার্স। এটা আপনার ইউজের উপর ডিপেন্ড করে। নর্মালি যে যেভাবে ইউজ করবেন সেইভাবেই চার্জটি নিবে, তবে 3 ঘন্টার আশেপাশেই পেয়ে যাবেন আশা করি। সো এর পাওয়ার অ্যাডাপ্টার হচ্ছে 45 ওয়াটের। অ্যাডাপ্টার টাইপ হচ্ছে এসি অ্যাডাপ্টার। ওয়ারেন্টি সেকশনে বাংলাদেশের মার্কেটে ওয়ারেন্টি পেয়ে যাবেন 2 ইয়ার। সো পার্সোনালি আমার এই ল্যাপটপটি বাজেটের মধ্যে বেস্ট একটি ডিল মনে হয়েছে। যারা নর্মালি কম বাজেটের মধ্যে ভালো একটি ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এটি একটি বেস্ট চয়েস হতে পারে। সো ওভারঅল এর পারফরমেন্স প্লাস বাজেটের দিক থেকে যদি বলি, সব দিক থেকেই এটি অনেক ভালো একটি ল্যাপটপ। যারা বিশেষ করে নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন বা যারা মোটামুটি ফ্রিল্যান্সিং সেক্টর অলরেডি কাজ করছেন তাদের জন্য এই ল্যাপটপটি একটি ভালো চয়েস হতে পারে, যেহেতু এটি একটি রাইজেন 5 প্রসেসর প্লাস 8 GB র্যাম 512 GB SSD পেয়ে যাচ্ছেন। সো এটি অনেক ফাস্ট হবে বিকজ এর প্রসেসরের কোর থ্রেডটাও অনেক আপডেট। যেমন হচ্ছে আপনার 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, যেটি হচ্ছে 11 MB ক্যাশ মেমোরি। সো আমি আশা করি যে এই বাজেটের মধ্যে অন্যান্য ব্র্যান্ডগুলো এত কম বাজেটে রাইজেন 5গুলো নর্মালি পাওয়া যায় না সচরাচর। সো আই থিঙ্ক এটি বাজেটের মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট। অ্যান্ড পাশাপাশি যেহেতু ডিসপ্লেটাও ফুল এইচডি অ্যান্ড ওয়েব ক্যামটাও এইচডি আছে, সো যারা নর্মালি স্টুডেন্ট আছেন তাদের জন্য এটি অনেক ভালো একটি চয়েস হতে পারে। এছাড়াও ল্যাপটপটির আউটলুক প্লাস বিল্ড কোয়ালিটিও অনেক বেটার, যুগের সাথে তাল মিলিয়ে এটি করা হয়েছে। এছাড়াও আপনার ল্যাপটপটি অনেকটা স্লিম, সো আপনার ক্যারি করতেও সুবিধা হবে এবং পাশাপাশি দেখতেও যা সুন্দর লাগে। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।